আপনার ভিডিও ফানি করতে চাচ্ছেন কিন্তু ফানি সাউন্ড খুঁজে পাচ্ছেন না, চিন্তার কোনো কারণ নাই। আজকে আপনাদেরকে আমি ফানি সাউন্ড কোথায় পাবেন এই বিষয়ে আপনাদেরকে জানাবো এবং ভিডিওতে ব্যবহার করবেন। ফানি সাউন্ড কোথায় পাবো, কিভাবে ডাউনলোড করব, কোথা থেকে নিলে ভালো হবে, এ নিয়ে বিশাল একটা কমেন্ট পেয়েছি। আপনাদের অসংখ্য কমেন্ট আর অনুরোধের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা যারা ফানি সাউন্ড পাচ্ছেন না এবং ডাউনলোড করতে পারছেন না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা দেখার পরে আপনাকে আর ফানি সাউন্ড কোনো ডাউনলোড করতে হবে না। আপনার ফানি সাউন্ড আপনারই থাকবে এবং আপনার ফানি সাউন্ড দিয়েই আপনি যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন এবং কোনো কপিরাইটের সমস্যাও থাকবে না। তো চলুন আমরা মূল বিষয়টা জেনে নিই। তার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করতে ভুলবেন না, সাথে সাথে ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করে আরেকজনকে জানার সুযোগ করে দেবেন। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে। তো আপনারা বলতে পারেন ভাই অ্যাপ্লিকেশন কেন ডাউনলোড করব? তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনাকে সব ফানি সাউন্ড দিয়ে দেবে। তো অ্যাপ্লিকেশনের নামটা হলো ক্যাপকাট। আপনারা অনেকে ইউজ করেন, আবার অনেকে ইউজ করেন না। তো ক্যাপকাট অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনাকে সিম্পলি আপনার প্লে স্টোরটা ওপেন করতে হবে। না সরি, প্লে স্টোর না, আপনাকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর আপনি সার্চ বারে টাইপ করুন ক্যাপকাট প্রো ফ্রি ভার্সন, লিখে সার্চ করুন। তো প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটা আপনি ওপেন করুন, দেন এখান থেকে আপনার অ্যাপসটা ডাউনলোড করে নিন। এরপর আপনি ক্যাপকাটটা ইনস্টল করে নিন। ইনস্টল করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করুন, দেন আপনার একটা ভিডিও ফুটেজ নিয়ে নিন। ভিডিও ফুটেজটি নেওয়ার পরে আপনি সিম্পলি যে কাজটা করবেন, নিচে দেখতে পারবেন একটা অডিও অপশান দেখতে পাচ্ছেন, তো ওইখানে ক্লিক করবেন। তারপর সাউন্ড ইফেক্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনি সার্চ বারে টাইপ করবেন ফানি সাউন্ড, হা দিয়ে সার্চ করতে পারেন, দেখতে পারবেন আপনি হাসির সাউন্ড পেয়ে যাচ্ছেন। দেন আপনি যদি ফানি সাউন্ড ডগ লিখে সার্চ করেন কুত্তার সাউন্ড পেয়ে যাচ্ছেন। যে কোনো এভরিথিং সাউন্ড কিন্তু আপনি পাবেন। এইখান থেকে আপনি যত প্রকার সাউন্ড আছে সব কিছু ফ্রিতে নিতে পারবেন। এইখানে কিন্তু আপনার কোনো ঝামেলা নেই। আর এইখান থেকে ফানি সাউন্ড অ্যাড করলে আপনার কোনো কপিরাইট আসবে না। সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি যেখান থেকে সাউন্ড নেবেন সেইখান থেকে আপনি ভিডিওটা এডিট করে নিতে পারবেন। অযথা আপনাকে অন্য সাইট থেকে আপনাকে কিন্তু ডাউনলোড করে রাখতে হচ্ছে না, আপনি সেখান থেকে নিয়ে কিন্তু আপনার ভিডিওটা এডিট করতে পারছেন। এবার আপনি ফানি সাউন্ডটা আপনার ভিডিওতে অ্যাড করার জন্য আপনি এখান থেকে অ্যাড অপশন পেয়ে যাচ্ছেন। অ্যাড অপশানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড হয়ে যাবে। এবার আপনার ভিডিওর কাঙ্ক্ষিত জায়গায় আপনি ফানি সাউন্ড অ্যাড করে নিতে পারেন। তো এই নিয়মে আপনারা যে কোনো ভিডিওতে ফানি সাউন্ড অ্যাড করতে পারবেন। আর এই ক্যাপকাটের মধ্যে আপনি যত প্রকার ফানি সাউন্ড আছে সব কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রিতে, একদম ফ্রিতে। সো আপনারা যারা বলছিলেন যে ভাই আমরা ফানি সাউন্ড কোথায় পাবো, কোথা থেকে ডাউনলোড করবো, তারা আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি এই প্রশ্নটা দ্বিতীয়বার করবেন না। সো এই ছিল ভিডিও, আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করে আরেকজনকে জানার সুযোগ করে দেবেন। আই হ্যাভ নতুন দর্শক হলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।